এই যে দাদা আমাকে আট করে দিন, দাদা আট করে দিন। আচ্ছা ঠিক আছে, এই তো আট করে দিচ্ছি তোমাকে। এই তো দাদা আপনার আট হয়ে গেছে। এই দাদা দিন না প্লিজ একটা আট করে। আচ্ছা ঠিক আছে, তোমাকে ভালো করে আট করে দিচ্ছি। এই তো তোমার আট হয়ে গেছে, দেখো তো কেমন হয়েছে। এই দাদা দেখেন এখন আট হয়েছে নাকি আপনি। এই দাদা আমাকে একটা ভালো জিনিস আঁকিয়ে দিন না। সে এত করে বলছেন দেখে আট করে দিচ্ছি। আর গাইস এই দাদাকে যেভাবে আট করে দিলাম সেটা দেখে তো আপনারাও অবাক হয়ে যাবে। দাদাকে আজকে ইউনিক জিনিস আঁকিয়ে দেবো। আই গাইস লাস্টে যেভাবে আঁকিয়ে দিলাম সেটা দেখার আগে মা বাবা লাইক চাই, কিন্তু আমি সেটা করবো না। যদি আপনাদের রং করা দেখে ভালো লাগে লাইক দিবেন, দিয়ে নেক লাইক। এই দাদা দেখেন আপনার আট হয়ে গেছে, দেখেন তো কেমন হয়েছে। দাদা এটা খুব সুন্দর হয়েছে। দাদা আমাকে কিন্তু আর একটা আট করে দিতে হবে। এই গেঞ্জিটা আট করে দিন না এখন। না দাদা এখন না, পরে আট করে দেবো আপনাকে।